বন্ধুরা সবাইকে নমস্কার। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে হিক্কাপ, হিক্কি, और হিন্দিতে এটাকে হিচকি বলা হয়। হিক্কাপ, হিচকির কিংবা হিক্কির খুব ভালো ওষুধ হোমিওপ্যাথিতে আছে। আশা করি এই ভিডিওটা আপনারা ভালোভাবে শুনবেন এবং সম্পূর্ণ শুনবেন। হিক্কির যেটা আসল ওষুধ আছে ওটা হচ্ছে কুপারমেট 30, 12 কিংবা 6 পোটেন্সিতে। এটা 2 ফোঁটা সকালবেলা, তারপর আছে কোকুলাস ইন্ডিকা এবং তারপর হচ্ছে নাক্সভমিকা 30 পোটেন্সিতে। যে কোনো একটাই পোটেন্সি নেবেন এই তিনটে মেডিসিনে। যদি খুব বেশি হিক্কি হতে থাকে তাহলে 15 মিনিট 20 মিনিট অন্তরে এই ওষুধগুলো যদি দেওয়া হয় 2 ফোঁটা 2 ফোঁটা 2 ফোঁটা, তাহলে হিক্কিতে অনেক আরাম পাওয়া যায়। খাওয়া দাওয়ার পর হিক্কি যদি শুরু হয়ে যায় কিংবা তাম্বাকের গন্ধ, সিগারেটের গন্ধ দিয়ে, তাহলে ইগনেসিয়া 30 কিংবা 6 পোটেন্সি খুব ভালো কাজ করে। হিক্কি যেটা লাগাতার হয়, রেগুলার হয়, সবসময়ই হয়, তাড়াতাড়ি কোনো আরাম পাওয়া যায় না। তাতে খুব ভালো ওষুধ হচ্ছে ক্যালিব্রম। 30, 12 কিংবা 6 পোটেন্সিতে। যে কোনো একটা পোটেন্সি নেবেন। হিক্কি এত জোরে হয় যে মাথা থেকে পা অবধি নড়ে যায়। এর জন্য ভালো ওষুধ হচ্ছে হায়োসাইমাস। মাথা থেকে পা অবধি যদি নড়ে যায় তাহলে হায়োসাইমাস হচ্ছে খুব ভালো ওষুধই। এটাকে 30, 12 কিংবা 6 পোটেন্সিতে যে কোনো একটা পোটেন্সি নেবেন আর সেটাই সেবন করবেন। 2 ফোঁটা জিভের উপরে ডাইরেক্ট দিতে পারেন। এটা দিনে 4 বার নিতে পারেন, কিংবা আপনি হাফ কাপ জলে 2 ফোঁটা ফেলে দিয়ে 4 বার নিতে পারেন। যদি খুব বেশি জল পিপাসা যদি থাকে আর ওর সঙ্গে যদি হিক্কি যদি থাকে তাহলে নিকোলাম 30 কিংবা 12 কিংবা 6 পোটেন্সিতে খুব ভালো কাজ করে। খুব জোরে শব্দের সঙ্গে হিক্কি, পেটের মধ্যে জ্বালা, বমি হওয়ার ভয়, এই লক্ষণ যদি থাকে তাহলে সিকুটা 30 কিংবা 12 কিংবা 6 পোটেন্সিতে খুব ভালো কাজ করে। এছাড়া যদি ডাবের জল যদি পাওয়া যায় তা হালকা গরম করে দিয়ে ডাবের জল খাবেন, এটাতে আরাম পাওয়া যায়। ডাবের জল আশা করি সব জায়গায় এখন অ্যাভেলেবেল আছে, তো আপনারা এর সেবনও করতে পারেন এবং আমি যে ওষুধগুলো বললাম হিক্কির জন্য তাদের সেবন করতে পারেন। নমস্কার, জয় হিন্দ। লং লিভ হোমিওপ্যাথি, লং লিভ হ্যানিম্যান।